আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন টেকনিট 43 ইউটিউব চ্যানেল আর আপনাদের সাথে আছে আমি হাসান। ভিউয়ার্স কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো যারা বিপ অ্যাপ ইউজ করে থাকেন আজকের ভিডিওটা তাদের জন্য, কারণ হচ্ছে আজকে দুইটি চমৎকার সেটিং নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের বিপ অ্যাপের রিংটোন চেঞ্জ করবেন এবং আপনাদের ফ্রেন্ডদের চ্যাট কীভাবে পিন করে রাখবেন। তো ভিউয়ার্স চলুন ভিডিওটা শুরু করি। তারা কিছু কথাটি না বলে নয়, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো ভিউয়ার্স চলেন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনাদেরকে বিপ অ্যাপে প্রবেশ করতে হবে এবং বিপ অ্যাপে প্রবেশ করার পর তো দেখতে পাবেন এখানে আপনাদের সমস্ত ফ্রেন্ডদের লিস্ট এখানে চলে আসবে, আপনারা যাদের সাথে চ্যাট করেছেন ইতিপূর্বে। তো ভিউয়ার্স এখানে দেখা যাচ্ছে যে আমরা যখন কারোর সাথে চ্যাট করি এবং চ্যাট করতে করতে যেহেতু অনেকগুলো চ্যাট লিস্টগুলো চলে আসে, তো এখান থেকে আমি সবসময় নিয়মিত যার সাথে চ্যাট করব তার লিস্টটা হয়তো অনেক সময় নিচে পড়ে যায়। তো দেখা গেছে যে ওই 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 চ্যাটের লিস্ট থেকে ওই প্রিয়জন বা বন্ধু বা যার সাথে বেশি চ্যাট করি তার লিস্টটা যখন নিচে পড়ে যায় তখন কিন্তু তাকে খুঁজতে হয়, সার্চ করতে হয়, বা অনেক সময় দেখা গেছে এরকম খুঁজে তারপরে তাকে পে করতে হয়। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা তাদেরকে পিন করে রাখবেন এবং পিন করে সবার উপরে তাদেরকে রেখে দিতে পারবেন। তো ভিউয়ার্স কীভাবে পিন করবেন সেটার জন্য আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কয়েকটা ফ্রেন্ড লিস্ট আছে, যেহেতু আমার এই অ্যাপটা কিছুদিন একদম নতুন এবং আমার ফ্রেন্ড লিস্টটা একদমই কম, যার কারণে এই অল্প কয়েকটা ফ্রেন্ড লিস্ট এখানে শো করছে। তো আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখেন আমি একটা ফ্রেন্ডকে আমি দেখতে পাচ্ছেন এখানে FO লেখা, জাস্ট এখানে আমি যদি এই ফ্রেন্ডের উপর যদি আমি ট্যাপ করে ধরে রাখি, তো ধরে রাখার পরে আপনারা দেখতে পাবেন উপরে কয়েকটা অপশন এখানে চলে আসছে। একটা হচ্ছে পিন, একটা ডিলেট, একটা হচ্ছে দেখতেন মিউট, তিনটে অপশন, আর একটা 3 ডট লাইন, এখানে 4টা অপশন চলে আসছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা পিনের একটা আইকন, জাস্ট আপনি যদি এখানে এই পিনটাতে ক্লিক করে দেন, ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে আমার ফ্রেন্ডে কিন্তু একদম উপরে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখানে কিন্তু আমার ওপো নামে যে আমার ফ্রেন্ডটা ছিল সে কিন্তু একদম উপরে চলে গেল। তো আমি আরেকটা আপনাদের দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন হুমায়ুন জিপি নামে একটি ফ্রেন্ড আমার এখানে দেখতে পাচ্ছেন। আমি যদি এখানে ক্লিক করে ধরে রাখি, ধরে রাখার পর এবার দেখতে পারবেন যে আবারও কিন্তু সেই অপশনগুলো চলে আসে। জাস্ট আমি যদি আবার পিনে ক্লিক করে দিই, পিনে ক্লিক করার পর দেখতে পারেন এবার সে কিন্তু একদম উপরে চলে গেছে। তো আমি আরেকটা ফ্রেন্ড এভাবেই পিন করে দেখাবো আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন যে এভাবে কিন্তু সেও কিন্তু একদম উপরে চলে গেল। তো ভিউয়ার্স একদমই দেখতে পাচ্ছেন যে যে তিনজনকে আমি পিন করে রাখলাম তারা কিন্তু একদম উপরে চলে গেছে এবং সবসময় কিন্তু এই তিনজন সবসময় তারা এই উপরেই থাকবে। আপনি যতবারই চ্যাট করেন না কেন, যে কারোর সাথে চ্যাট করেন না কেন, তারা এই তিনজন কিন্তু সবসময় উপরেই থাকবে। তো ভিউয়ার্স আপনারা এই ফ্রেন্ড লিস্ট থেকে মাত্র তিনজনকেই আপনারা পিন করে রাখতে পারবেন, বাকি আরও কোনো ফ্রেন্ডকে পিন করতে পারবেন না, কারণ হচ্ছে তিনজনের উপরে পিন করে রাখা যায় না। আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। আমি একটা ফ্রেন্ডের উপরে ক্লিক করলাম, ক্লিক করার পর এবার দেখতে পাচ্ছেন আমি পিনের আইকন ক্লিক করি, লেখা হচ্ছে ইউ ক্যান পিন আপ টু মোস্ট 3। তো দেখতে পাচ্ছেন তিনজনের উপরে কিন্তু আসলেই এখানে আর পিন করা যাবে না। তো এইভাবে আপনারা আপনাদের প্রিয়জনকে বা আপনাদের বন্ধুকে বা একদম কাছের যারা তাদেরকে এইভাবে কিন্তু পিন করে রাখতে পারবেন। তো ভিউয়ার্স এবার আপনাদেরকে আমি দেখাবো যে আসলে কীভাবে আপনারা আপনাদের এই বিপ অ্যাপের রিংটোনগুলো চেঞ্জ করবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে যেই ডিফল্ট রিংটোনটা আছে সেটা কিন্তু একদমই খুবই চমৎকার লাগছে আমার কাছে, কিন্তু এটা কিন্তু সাউন্ড কিন্তু একদমই কম, বা এটা কিন্তু খুবই আস্তে আস্তে বা একদমই কিন্তু সিম্পল একটা রিংটোন। কিন্তু যেহেতু এটা সিম্পল সেক্ষেত্রে আমার ক্ষেত্রে অনেকটা ভালো লেগেছে। কিন্তু আপনারা এটা কীভাবে চেঞ্জ করবেন, চেঞ্জ করার জন্য আপনারা এখানে চলে যাবেন হচ্ছে এই দেখতে পাচ্ছেন একটা মোর অপশন, এখানে এই মোড়ে ক্লিক করে দেবেন। তো মোড়ে ক্লিক করার পর আপনারা চলে যাবেন হচ্ছে এখানে দেখতে পারেন অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আপনি চলে যাবেন হচ্ছে সেটিংসে, এখানে আপনারা সেটিংসে চলে যাবেন। তো আপনি সেটিংসে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এবার আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনাকে নোটিফিকেশন যে অপশনটা আছে এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি এখানে একটা ক্লিক করে দিলেন, ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন, সেখান থেকে আপনাকে এখানে প্রথমে যে কল নোটিফিকেশন এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করে দেওয়ার পরে এবার আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এখানে আপনার এগুলো সব এখানে আপনারা এনাবল করে দিতে পারেন, চাইলে ডিসেবল করে দিতে পারেন। আমি জাস্ট এখানে দুইটা এনাবল করে রাখলাম। আর এটা হচ্ছে রিংটোন চেঞ্জ করার জন্য আপনার এখানে কল সাউন্ড যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এবার আপনারা দেখতে পারবেন এখানে অনেকগুলো রিংটোন আছে। আপনার যেটা ভালো লাগে সেই রিংটোনটা আপনারা এখান থেকে আমরা চেঞ্জ করে নিতে পারেন। তো দেখেন এখানে
আপনার যেটা ভালো লাগে আপনারা এখান থেকে সেগুলো সিলেক্ট করে দেবেন। আর এটা ডিফল্ট ছিল এটা। আপনারা এখান থেকে চাইলে যে কোনো রিংটোন এখানে চেঞ্জ করতে পারেন। দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর রিংটোন এখানে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকেই এই রিংটোনগুলো চেঞ্জ করবেন। তো আশা করছি ভিডিওটা সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আসলে আপনারা এই বিপ অ্যাপ সম্পর্কে আরও পরবর্তীতে কী ভিডিও চাচ্ছেন সেগুলো আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এবং যদি কমেন্ট বক্সে ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানেও কিন্তু আমাকে নক করতে পারবেন। আশা করছি ভিডিওটা সবাই একটু এনজয় করেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।